আমার ছাদ বাগানের দুটো ইন্টারেস্টিং জিনিস আজকে তোমাদের সাথে শেয়ার করতে চাই, যেটা হচ্ছে এই সূর্যমুখী ফুলটা, যেটা পড়েই হয়েছে, মানে আমি বীজও বসাইনি কিন্তু তারপরেও হয়েছে। আর একটা জিনিস যেটা দেখাবো সেটা হচ্ছে এই শালুক ফুলটা বা পদ্ম যেটাই বলতে পারো। আর আমি দুটো কালার বসিয়েছিলাম, একটা এরকম রেড পুরো ঘোর যে পিঙ্ক কালারটা, সেটার বদলে এটা হয়েছে। যাই হোক, খুব সুন্দর হয়েছে, আমি ভাবিনি এত সুন্দর হবে। 2 বছরের প্রতীক্ষার ফল এতদিনে সম্পূর্ণ হয়েছে, আমি তো খুব খুশি।